আজকে পাখির ব্রিডিং কোর্স নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি মামুন বাড়িশ্রী চ্যানেল বেসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবর মতো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। আজকাল প্রায়ই শোনা যায় যে পাখির ব্রিডিং কোর্স। আচ্ছা, পাখির ব্রিডিং কোর্স করালেই কি পাখি ইচ্ছামতো ডিম বাচ্চা করে? এটা কি আমরা জানি? অর্থাৎ পাখি ভাই ব্রিডিং কোর্স করাইতেছি, পাখি ডিম দিচ্ছে না, ব্রিডিং কোর্স করাইছি, পাখি মেটিং করতেছে না, ব্রিডিং কোর্স করাইছি, পাখির বাচ্চা মারা যাইতেছে। এই যে পাখির যে মেটিং করানো, পাখির যে ডিম জমতেছে না, পাখির বাচ্চা মারা গেছে, এগুলো কি ব্রিডিং কোর্সের সাথে আদৌ জড়িত? এগুলো নিয়ে ছোট্ট একটু আপনাদের সাথে আলোচনা করি যে ব্রিডিং কোর্স হচ্ছে সম্পূর্ণ একটা ভিন্ন জিনিস। একটা পাখি ব্রিডিং কোর্স করালেই যে পাখি ঠিকমতো আপনার ডিম জমবে, বাচ্চাকে খাওয়াবে, বাচ্চা ভালো হবে, বড় হবে, এইগুলো কিন্তু না। শুরুতে আমি ক্লিয়ার করে দিই, ব্রিডিং কোর্স হচ্ছে পাখির ব্রিডিং করানোর যে ধকলটা আছে, অর্থাৎ পাখি যখন নাকি ব্রিডিং করবে, ডিম বাচ্চা করবে, এর যে ধকলটা, এর যে জীবনী শক্তি যে বের হয়ে যাবে, ওইখান থেকে পাখিকে প্রোটেক্ট করা, পাখিকে সারভাইভ করে আবার তার পুনর অবস্থা ফেরত আসার জন্যে আমরা মূলত পাখিকে ব্রিডিং কোর্স করাই। ব্রিডিং কোর্স মানে এই যে পাখি প্রচুর ডিম বাচ্চা করে দেবে সেরকম কিন্তু না। দেখেন, একটা পাখি সঠিকভাবে ব্রিড করবে কিনা তার কিন্তু বেশ কিছু পূর্ব প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হয়। যেমন সেটা হচ্ছে পাখির ব্রিডিং এজ হয়েছে কিনা, পাখি রোগা বা অসুস্থ কিনা, পাখির ঠিকমতো জোড়া নিচ্ছে কিনা, আপনার যে আশেপাশের যে পরিবেশ এইটা কীরকম, আপনি যে পাখিকে ডায়েট দিচ্ছেন সেই ডায়েটটা সেই পাখির উপযুক্ত কিনা, এই সমস্ত কিছুই কিন্তু মিলে নির্ভর করে যে আপনার বা আমার পাখি ঠিকমতো ব্রিড করছে কিনা। পাখির বয়স হয় নাই, পাখি ঠিকমতো জোড়া নেয় নাই, ঠিকমতো খাবার দেয় নেয়, আর আমি ব্রিডিং কোর্স করাইছি আর পাখি ডিম বাচ্চা দিব, এটা কিন্তু কখনোই সম্ভব না। তার মানে হচ্ছে ব্রিডিং কোর্স করাইলেই যে পাখি ইচ্ছামতো ডিম বাচ্চা দেবো তা কিন্তু না। ব্রিডিং কোর্স হচ্ছে যেটা আমি শুরুতে বললাম, এই যে পাখির যখন নাকি ব্রিডিং এজটা হবে, সে যে ব্রিড করবে, ডিম বাচ্চা উঠাবে, বাচ্চাকে খাওয়াবে, আবার বড় করবে, আবার ডিম দিবে, আবার আপনার বাচ্চাকে বড় করবে, আবার ডিম দেবে, এতে কি হয়, পাখির একটা ধকল যায় না। এই ধকল থেকে পাখিকে মুক্ত রাখার জন্যে মূলত হচ্ছে পাখিকে কী করতে হয়, ব্রিডিং কোর্স করাইতে হয়। তাহলে কি করতে হবে আমাদেরকে? যখন আমরা পাখিকে ব্রিডিং কোর্স করাবো তার 1 মাস আগে আমাদেরকে কি করতে হবে, পূর্ব প্রস্তুতি নিতে হবে বা প্রি প্ল্যান করতে হবে যে হ্যাঁ, এখন আমি পাখিকে ব্রিড করাবো, এর পাখির শারীরিক সুস্থতা আমাকে ধরে রাখতে হবে, তার জন্য আমাকে কী করতে হবে, ব্রিডিং কোর্স করাইতে হবে। আমি যেটা বললাম, পাখিকে অবশ্যই সুস্থ হতে হবে, রোগা থাকলে হবে না, পাখির জোড়া নিতে হবে, পাখির ব্রিডিং এজ ঠিক মতো থাকবে। এগুলো যদি ঠিক মতো থাকে, এইবার আপনি পাখিকে ব্রিডিং কোর্স করান। আমি ব্যক্তিগতভাবে যেভাবে আমার পাখিকে ব্রিডিং কোর্স করাই, এই ব্রিডিং কোর্সে ওই যে শর্তগুলো অবশ্যই আমার এগুলো মানতে হবে। যেটা নিতে হবে প্রথম হচ্ছে ক্যালসিয়াম এবং ADE3, এই দুইটা ওষুধ। প্রথম দিন হচ্ছে ক্যালসিয়াম ADE3, ক্যালসিয়াম নেবেন 2.5 ml, ADE3 নেবেন 1 ml, মনে রাখবেন 1 ml এবং হচ্ছে 2.5 ml। এই দুটাকে মিক্স করে পাখির জন্যে আপনি 3 ভাবে দিতে পারেন, 3 দিন, 5 দিন, 7 দিন। যদি দেখেন যে আপনার পাখি মেটিং শুরু করে দিছে, আরে আমার পাখি তো মেটিং শুরু দিছে আর ব্রিডিং কোর্স করাবো না, তা কিন্তু নয়। তখনও কিন্তু আপনার পাখির ব্রিডিং কোর্স করাইতে হবে। কেন? পাখির শারীরিক সুস্থতার জন্য, তার যে ভিটামিন আপনার A, ভিটামিন D, ভিটামিন E এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য ওই সমস্ত পাখিকে 3 দিন দিবেন। আর যে সমস্ত পাখি এখনও মেটিং কোর্স শুরু করা নাই তাদেরকে 5 দিন বা 7 দিন দিবেন। প্রথমে এটা হয়ে গেল দিন। দ্বিতীয় দিনের জন্য আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে জিঙ্ক এবং ইসেল, দুইটার 1 লিটার করে আমরা নিয়ে অনুরূপভাবে 3 দিন, 5 দিন, 7 দিন। যে পাখিটা মেটিং করছে 3 দিন, বাকিগুলোকে আমরা 5 দিন বা 7 দিন দিতে পারি। এটা গেল দ্বিতীয় দিনের আপনার কোর্সের। প্রথম দিন হচ্ছে আমার ক্যালসিয়াম ADE3, দ্বিতীয় দিন হচ্ছে জিঙ্ক এবং ইসেল। তৃতীয় দিন যেটা, সেই দিন হচ্ছে আমরা পাখিকে মাল্টিভিটামিনের কোর্স করাবো। এখন এই মাল্টিভিটামিন রিলেটেড
কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আছে যে কী ধরনের মাল্টিভিটামিন আমরা ইউজ করব। বাজারে আলহামদুলিল্লাহ আমাদের দেশে খুব ভালো মানের মাল্টিভিটামিন পাওয়া যায় এবং খুব ভালো ভালো কোম্পানির মাল্টিভিটামিন পাওয়া যায়। আমরা চেষ্টা করব খুব ভালো মানের মাল্টিভিটামিন দেওয়ার জন্য। তবে যে মাল্টিভিটামিনের মধ্যে অ্যামোনিয়া অ্যাসিড আছে সেইটা হচ্ছে পাখির জন্য বেস্ট। ব্যক্তিগতভাবে আমি হিপ্রোসিক অ্যামোনিয়া ব্যবহার করি আমার পাখির ব্রিডিং কোর্স করানোর জন্য। অর্থাৎ এই যে মাল্টিভিটামিন, এই মাল্টিভিটামিনটা পাখির বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ, বিভিন্ন ধরনের উপাদানের যে ঘাটতি থাকে সেই ঘাটতিকে পূরণ করে পাখিকে সুস্থ সবল রেখে সারাটা ব্রিডিং সিজনে 6-7 মাস বলেন বা সারা বছরে পাখিকে সুস্থ রাখতে সহায়তা করে। এই যে 3 দিন আমি আবারও আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথম দিন হচ্ছে ক্যালসিয়াম এবং AD3, দ্বিতীয় দিন হচ্ছে জিঙ্ক এবং ইসেল, এবং তৃতীয় দিন হচ্ছে মাল্টিভিটামিন। এই 3 দিনের যদি আমরা এইভাবে পাখিকে কোর্স করতে দিতে পারি ইনশাল্লাহ আমাদের পাখি থাকবে সুস্থ সবল। আর ডোজগুলো কি 1 লিটারে 1 ml মাল্টিভিটামিন, 1 লিটারে 1 ml দিয়ে আমরা পাখিকে 3 দিন 5 দিন বা 7 দিন, অর্থাৎ পাখি যদি আমার মেটিং করা শুরু করে দেয় তাহলে ইনশাল্লাহ আমরা এই পাখিকে এভাবে করে কী করতে দেবো, খাওয়াবো, এবং আমাদের পাখি ইনশাল্লাহ সুস্থ সবল থাকে, ব্রিড করবে। আর আমি আপনাদেরকে আবারও মনে করাই দেই যে পাখির ব্রিডিং কোর্স করা মানেই কিন্তু পাখি হিউজ পরিমাণের ডিম বাচ্চা দিয়ে আমাদেরকে ঘরকে ভরাই দেবে এমনটা না। এমনটা ভাবাও কিন্তু আমাদের এক ধরনের অন্যায়। কারণ আপনি একটা ছোট পাখিকে উত্তেজক জাতীয় ওষুধ খাওয়ায় ব্রিড করায় অনেক বাচ্চা নেবেন, এটা কিন্তু আমাদের একদম বোকামি ছাড়া আর কিছুই না। তাই আমরা পাখিকে অবশ্যই ব্রিডিংয়ে হইতে দেব, সুন্দর পরিবেশ দেব, সুন্দর খাবার দেব, সেই সাথে খুব সুন্দরভাবে ব্রিডিং কোর্স করা আমরা পাখিকে সুন্দরভাবে ব্রিড নিব এই আশাতে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সবার পাখি ভালো থাকুক, টাটা।